হতাশা এমন এক জিনিস যা প্রতিনিয়ত মানুষকে শেষ করে দেয়। বন্ধুকে ক্ষমা করার চেয়ে শত্রুকে ক্ষমা করা সহজ। নিজেকে ভালোবাসো, হতাশা তোমায় ছেড়ে দিবে। জীবনে আশা ও হতাশা অনেকটা রোদ আর ছায়ার মতো। জীবনে হতাশার চেয়ে বড় আর কোনো অভিশাপ নেই। হতাশা জীবনের সমস্ত সম্ভবকে অসম্ভব করে তোলে। জীবনে অত্যাধিক আশা করাই সমস্ত হতাশার মূল কারণ। আপনার ভালোবাসার সম্পর্ক যদি শেষ হয়ে যায় তাহলে হতাশ হবেন না। মনে রাখবেন, সৃষ্টিকর্তা আরও বড় কিছু পরিকল্পনা করে রেখেছেন। যে আপনাকে হারানোর চিন্তা করে না, তাকে ধরে রাখার চেষ্টা করার সময় নিজেকে হারাবেন না। কখনো কখনো আমরা প্রত্যাশার মাধ্যমে আমাদের নিজস্ব হতাশার কারণ হয়ে দাঁড়াই। সম্পর্কের ক্ষেত্রে অন্যদের আপনাকে হতাশ করার অনুমতি দেওয়া বন্ধ করুন। আপনি যাকে কখনো আঘাত করবেন না ভেবেছিলেন, তার ধারায় আপনি বেশি হতাশ হবেন। সম্পর্ক যত গভীর হয়, তা ভেঙে গেলে হতাশাও তত গভীর হয়। হতাশা মোকাবেলা করতে শিখুন। আপনি যখন আপনার পরিবারের সাথে লড়াই করবেন, তখন আপনার মনে হবে আপনি নিজের সাথে যুদ্ধ করছেন। হতাশা একটি শিক্ষণীয় বিষয় যা আপনি সবচেয়ে বেশি বন্ধু এবং পরিবার থেকে শিখবেন। জীবনে যাই ঘটুক না কেন, কখনো হতাশ হবেন না। ভালো জিনিস আপনাকে যেমন সুখ দেয়, তেমনই খারাপ জিনিস আপনাকে শিখাবে। হতাশার পরেই সাফল্য আসে। আশা না হারিয়ে নিজের লক্ষ্যে মনোযোগ দাও। আমাদের অবশ্যই সীমিত হতাশাকে মেনে নিতে হবে, কিন্তু কখনোই অসীম আশা হারাবেন না। হতাশ হয়ে আশা ছেড়ো না। হতাশা নিয়েই সাফল্যের পথে এগিয়ে যাও। সাফল্যের রাস্তা এবং ব্যর্থতায় বড় হতাশা প্রায় একই। হতাশার কিছুই নেই। ভালো কিছু পেতে হলে সবসময় ধৈর্যের সাথে সম্পর্ক থাকতে হবে। সাফল্যের চাবিকাঠি হল ব্যর্থতা ভরা জীবন। মানুষের জীবনে সেরা সাফল্য আসে তাদের সবচেয়ে হতাশার পরেই। মানুষের উন্নতি ও অধঃপতন তার আশা ও হতাশার উপর নির্ভরশীল। ভালোবাসা একটি পাখির মতো। লোকেরা এটি কাছাই রাখতে চায়। যখন এটি খোলা আকাশে থাকে, আবার যখন এটি কাছাই দেখে, তখন এটিকে মুক্তি দিতে চায়। কান্নার সাথে সমুদ্রের অনেক মিল রয়েছে। সমুদ্রের জল নোনতা, চোখের জলও নোনতা। শুধুমাত্র মধ্যবিত্ত পরিবারের লোকেরাই পৃথিবীর আসল রূপ দেখতে পারে।